এবার মেশিন যেদিকে আছে অর্থাৎ বোর্ডটি যেদিকে আছে বোর্ডটি খুলে নেব। বোর্ডের সাইডটি খুলে নেওয়া যাক। এরকম একটু প্রেস করবেন, নখ দিয়ে খুলে যাবে। নমস্কার বন্ধুরা, দেখুন এই যে হেডফোনটি, এর আগে আমি এরকম হেডফোনের ভিডিও আপনাদের করেছিলাম, নেক ব্যান্ড যেগুলো। তো এই নেক ব্যান্ডটি দেখুন, এর আবার ভলিউম আছে, মানে সাউন্ড বাড়ানো কমানোর জন্য। তো এই নেক ব্যান্ডটির সমস্যাটা বুঝুন, এর কোনো স্পিকারই সাউন্ড আসছে না। তো আমরা এই ক্ষেত্রে আগে কি করব, কি করা উচিত এটা জেনে নিন। দেখুন, অনেক সময় হয় কি, এই ওয়্যার না ভিতর থেকে কেটে যায়, আবার এখান থেকেও কেটে যেতে পারে, এখান থেকে বা মাঝখান থেকেও কেটে যেতে পারে, বা ভিতর থেকেও কেটে যেতে পারে। তো আমরা প্রথমে এটা দেখবেন চালু আছে, আমি চালিয়ে নিচ্ছি একবার, এটা রেডি রয়েছে। দেখুন ভিতরে লাইট ব্লিঙ্কিং করছে, এই যে পেয়ার মোডের জন্য রেডি, কিন্তু এর থেকে কোনো সাউন্ড আসছে না। দুটো থেকে এরকম আমার কোনো বন্ধুর হতে পারে যে একটা সাউন্ড হচ্ছে না আর একটা সাউন্ড হচ্ছে। সেক্ষেত্রেও দেখবেন যে এর মাঝখানে থেকে তার কেটে গেছে, অনেক সময় মাঝখান থেকে কেটে যায় টান পড়ে, যেহেতু একটু ফ্লেক্সিবল টাইপের হয়, এটা টানলে একটু লম্বা হয়ে যায়। আর খুব কম ক্ষেত্রে এমন হয় যে ভিতর থেকে এখানে গোড়া থেকে কেটে গেছে। তো যাই হোক, এটাকে খুলে ফেলবেন। দেখুন যেটাতে মেশিন আছে সেইটা আগে খুলে নেওয়া উচিত, তো এটাও খুলতে পারেন। তো ঠিক আছে, একটা খুলে নিই, যে কোনো একটা দেখে নিই এখানে কানেকশনটা ঠিক আছে কিনা। তো এটা খুলে ফেললাম। দেখুন এখানে কিন্তু একটা ব্যাটারি আছে, আর এখানে কানেকশন ঠিকঠাক আছে, যে বোর্ডের সাথে জোড়া আছে, দেখুন ঠিকঠাক জয়েন্ট আছে। তো এখানে কোনো সমস্যা নেই, তো এটা আমরা লাগিয়ে দেবো, যেহেতু এখানে কোনো সমস্যা নেই সেই কারণে এটা এখানে লাগিয়ে দেবো। দেখুন লাগিয়ে দিলাম, এখানে ঠিকই আছে। এবার মেশিন যেদিকে আছে অর্থাৎ বোর্ডটি যেদিকে আছে বোর্ডটি খুলে নেব। বোর্ডের সাইডটি খুলে নেওয়া যাক। এরকম একটু প্রেস করবেন, নখ দিয়ে খুলে যাবে, যথেষ্ট টাইট আছে। এই দেখুন এখানে এটা একটা পোটেনশিয়াল মিটার বা ভলিউম যাই বলেন, এখানে এটা কানেকশন ছিল, কানেক্টেড ছিল। এই যে এখান থেকে এটা ভিতরে ঘোরানো যেত। যাই হোক, দেখে নেবো যে তার কেটেছে কিনা। তো এটা ছিদ্র করে এখানে লাগানো আছে, দেখতে পাচ্ছি। এই দেখুন কোনো কিন্তু কানেকশন কেটে যায়নি, কারণ মোটা মোটা তার। আচ্ছা, এই মোটা মোটা তার তাহলে কি করে মাঝখান থেকে কেটে যাবে? আপনারা তো এটাই ভাবছেন যে কি করে কেটে যাওয়া সম্ভব। অনেক সময় সম্ভব। তো যাই হোক, আমরা সেটা শিওর করার জন্য প্রথমে কি করব, প্রথমে এটা অফ করে দেবো। এই যে অফ হয়ে গেল। এবার কি করব দেখুন, এবারে প্রথমে এর যে কানেকশন আছে, এই যে কানেকশনগুলো আছে না, স্পিকারের কানেকশনগুলি খুলে নেব। এর চারটে তার রয়েছে না দুটি, আগে এটা দেখার বিষয় আছে। কিন্তু দেখুন এর কিন্তু চারটে তার আছে, একটা স্পিকার দেখুন চারটে তার। এবার ভাবছেন চারটে তার কি কাজে লাগে? লাগে এর এই যে এখানে ম্যাগনেট সিস্টেম থাকে, দুটো যেমন লেগে যায় না, একটু ভালো কোয়ালিটিগুলো এখানে সেন্সারও লাগানো থাকে, যাতে দুটো অ্যাডজাস্ট হয়ে গেলে যেন বন্ধ হয়ে যায় অটোমেটিক্যালি, আবার খুলে দিলে যেন চালু হয়, এরকম সিস্টেম করা থাকে। তো যাই হোক, আমরা এগুলোকে খুলে ফেলবো। আচ্ছা, এই তিনটে থাক, খুলবো কোন দুটো দেখুন তো। দেখুন আর মাইনাস আর প্লাস এরকম সাইন দেওয়া রয়েছে, ভালো করে দেখুন। আমি একটু জুম করে কাছাকাছি নিয়ে দেখাচ্ছি। এই দেখুন আর প্লাস, আর মাইনাস, আর প্লাস। তো এই হলো অ্যাকচুয়ালি রাইট সাইডের পজিটিভ নেগেটিভ স্পিকারের। এই দুটো খুলবার, এগুলো কিন্তু সেন্সারের জন্য লাগানো রয়েছে, যেটা দেখালাম এক্ষুনি, যে দুটো ম্যাগনেট এক জায়গায় করলে অফ হয়ে যাবে, সেই সেন্সারের জন্য এগুলো লাগানো রয়েছে। তো আমরা প্রথমে এটাকেই খুলে নেব। তার জন্য একটা তাঁতাল নিয়ে নিলাম। এবার এটাকে খুলে ফেলবো। খুলে ফেললাম। এবার আমরা যেটা করব, আমরা একটা মাল্টিমিটার দিয়ে চেক করে নেব যে অ্যাকচুয়ালি ঠিক আছে কিনা। তো মাল্টিমিটারটি কন্টিনিউ মোডে রাখলাম। কন্টিনিউ মোডটা একবার চেক করে নেব যে কাজ করছে কিনা। হ্যাঁ ঠিক আছে, দেখতে পাচ্ছেন। এবার এই তার দুটি দেখে নিতে হবে। কন্টিনিউ মুডে শব্দ আসছে কিনা। যদি না আসে জানবেন স্পিকারের প্রবলেম হয়ে গেছে। দেখুন এই তারটি মাঝখান থেকে কিন্তু কেটে গেছে। এছাড়াও মাঝখানে ছাড়াও এর ভিতর থেকেও কেটে যেতে পারে।
এর ভিতর থেকে এখান থেকে কেটে যেতে পারে, এই গোড়া থেকে। তো তার জন্য এটাকেও আমরা খুলে ফেলবো। আমি এর আগে যে ভিডিওটা করেছিলাম, যে ভিডিওটা দেখিয়েছিলাম আপনারা যারা রেগুলার দেখেন আমার এই চ্যানেলটি, তারা জানেন যে এগুলো যদি না খোলা যায় তাহলে এগুলো হালকা একটু হিট করলে খুলে ফেলা যায়। তো প্রথমে নখ ঢুকিয়ে চেষ্টা করব যে খোলা যায় কিনা, একটু হালকা প্রেসার দেওয়ার চেষ্টা করব। যদি না হয় এগুলো কিন্তু অ্যাকচুয়ালি একটু হালকা হিট করে নিতে হবে। হিট করলে আপনি এটাকে খুলে যাবে। অনেক সময় কি হয়, এখান থেকে ভালো মানে আঠা লাগানো থাকে বা গুলো যাই বলেন না কেন, বা অনেক সময় থ্রেড করা লাগা থাকে। তো বেশিরভাগ দেখেছি যে থ্রেড নয়, আঠা দিয়ে লাগানো থাকে। তো এটা হিট করলে আঠাটা ছেড়ে দেয় আপনি। তো এটা একবার হিট করে নিয়ে আমি খুলে নেব, তারপর আপনাদের দেখাবো। আপনাদের সময় নষ্ট করবো না হিট করাটা দেখানোর জন্য। তো দেখুন আমি হালকা করে একটু হিট দিয়ে নিয়েছি, খুলে গেছে এটা। আচ্ছা, খোলার পরে দেখছি এখানে কিন্তু তারগুলি বিচ্যুতি ঘটেনি, অর্থাৎ খুলে যায়নি। তার মানে তার ঠিকই আছে, কিন্তু কানেকশান কাজ করছে না। তো দেখুন এরকম তো হবে না যে দুটি তার, দেখুন বলেছিলাম না যে সেন্সারের জন্য আরও 3টি তার ব্যবহার করা হয়েছে। এখানে দেখুন আমি একটা সোনা নিয়ে নিই। এই দেখুন এখানে যে আরও 3টি তার ব্যবহার হয়েছে, এটা এখান থেকে এখানে সেন্সার দেওয়া রয়েছে নিচে। দেখুন ভালো করে দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, দেখানোর চেষ্টা অবশ্যই করব। এই যে নিচে সেন্সারের জন্য এখানে ব্যবহার করা হয়েছে। দেখুন নিচের দিকে তারগুলো চলে গেছে, অনেক সেন্সার রয়েছে। তো আমি পুরোটা খুলছি না, এভাবে থাক। দেখুন দুটো তার তো খারাপ হবে না, খারাপ হলে কোনো একটি হবে। তো আমরা কোয়ান্টিটি মুটে দেখব কোন তারটা খারাপ আছে। তো প্রথমেই একটি একটি করে তার চেঞ্জ করছি, কালার অনুযায়ী চেঞ্জ করব। যেটা সবুজ কালার টাইপের আছে, ওই সবুজের সাথে এখানে সবুজ ধরে নেব, নিয়ে দেখবো কোয়ান্টিটি আসছে কিনা। না, কোয়ান্টিটি আসছে না, তার মানে মনে হচ্ছে সবুজ তারটি খারাপ। একটা করে খারাপ হয়, দুটো কিন্তু একসাথে খারাপ হতে আমি দেখিনি খুব একটা। এবার নীল তারটিকেও দেখে নেব চেক করে। দেখুন নীল তারটি কিন্তু ঠিক আছে, বিপ শব্দ করছে, তার মানে নীল তার ঠিক আছে, শুধুমাত্র সবুজ তারটি খারাপ হয়ে গেছে। তো এটাকে টেনে দেখবো কোন দিক থেকে খারাপ। দেখুন কোম্পানি কি চালাকি করেছে, সেন্সারের তারগুলি মোটা মোটা দিয়েছে কিন্তু স্পিকারের তারগুলি সরু সরু দিয়েছে, যাতে দ্রুত এটা নষ্ট হয়। এটা একটা কোম্পানির চালাকি, কিন্তু যাই বলেন না কেন, সেন্সারগুলো মোটা মোটা আর এগুলো সরু সরু। তো যাই হোক, এরকম মাঝখান থেকে কিন্তু তার কেটে যায়। এবার এই তার চেঞ্জ করার পরিবর্তে একটা কাজ করতে পারেন আপনারা, হয় এই পুরো তারটি চেঞ্জ করে দেবেন, পুরো তারটা। আর নয়তো কি করবেন আপনারা, এই সেন্সার থেকে একটা তার খুলে নেবেন। সে সেন্সারটা হয়তো কাজ করবে না, কিন্তু ব্লুটুথ স্পিকারের সাউন্ডটা তো হবে, তাই না? সেই জন্য ওখান থেকে একটা খুলে নিতে পারেন। খুলে নিয়ে যে তারটি খারাপ হয়ে যায় তার পরিবর্তে আপনারা ব্যবহার করতে পারেন। তো আমি এখানে জানি না ওটা করবো কি না। প্রথমে তার চেঞ্জ করে দেওয়ার একটা চিন্তাধারা আছে। তো প্রথমে কাস্টমারের কাছে শুনতে হবে যে উনি কি করতে চাইছেন, সেন্সারটাকে নষ্ট করতে চাইছেন নাকি নতুন তার লাগাতে চাইছেন। তো আপাতত আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে সেন্সার থেকে তার হটিয়ে নিয়ে লাগিয়ে দিলে হয়ে যাবে কিনা। হয়ে যাবে, সেন্সারটা শুধু কাজ করবে না। দেখুন নিচে সেন্সারের সঙ্গে কিন্তু লাগানো রয়েছে। তো আমি আপাতত একটা কাজ করছি, সেন্সার থেকে একটি তার ডিসকানেক্ট করে নিচ্ছি, যেটা নিতে সুবিধা হবে সেই যে কোনো একটা তার নিয়ে আমি লাগিয়ে দেবো। তারপর কাস্টমার যদি চায় আবার সেন্সারের সঙ্গে লাগিয়ে দেবো আর পুরো তারটি চেঞ্জ করে দেবো। তো আমি এখান থেকে আপাতত এই তারটি কেটে নিলাম। এই যে ব্লু কালার টাইপের তার আছে, এখান থেকে কেটে নিলাম। একটু কি জুম করে নিলে যদি সুবিধা হয় আপনাদের, জুম করে দিচ্ছি। দেখুন এই যে ব্লু কালার টাইপের যেটা আছে এটা খুলে নিলাম। খুলে নিয়ে ওখানে যে গ্রিন কালারের তারটি নষ্ট হয়ে গেছে, গ্রিন কালার তারের ওখানে লাগিয়ে দেবো। আর ঠিক সেমভাবে এখান তো ওই ব্লু কালার যেখানে আছে সেটা খুলে ফেলতে হবে। তো ব্লু কালারটা খুলে নিলাম, ব্লু কালারটা খুলে গেল দেখতে পাচ্ছেন। দেখুন ব্লু কালারটা তারটাকে খুলে বের করে নিলাম সেন্সার থেকে, ওটা ওখানে লাগিয়ে দেবো। তো এই তারটি যেমন খুলে নিলাম, ঠিক এটাও কিন্তু কোয়ান্টিটি মোড চেক করব। দেখুন এটা একে অন হয়ে গেছে, এটা অফ করে নিতে হবে। অন রেখে কাজ করবেন না, তাতে রিস্ক বেড়ে যায়। হ্যাঁ, এরকম অফ করে নেবেন। এটা অন হয়ে গেছিল, দেখুন এর কন্টিনিউ মোড দিলে ঠিক আছে। আচ্ছা, এটা জুম করা বলে একটু অসুবিধা হচ্ছে, একসাথে দেখানো যাচ্ছে না। তো জুমটা অফ করে নিই। দেখুন এখানে ব্লু কালার ধরে নিলাম, আর এখান থেকে যে ব্লু কালারটা খুলেছিলাম ধরে নেব।
হ্যাঁ, কন্টিনিউ মোডে দিয়ে দেখুন ঠিক আছে। তো কন্টিনিউ মোড দিয়ে একবার তারটাও চেক করে নেবো। এবার ওই তারটি লাগিয়ে দেবো আর সবুজ তারটিকে হটিয়ে দেবো এখান থেকে। দেখবেন এভাবে ভালোভাবে লাগিয়ে নেবেন। আর সবুজটি বাতিল, ওটা যেহেতু কাটা আছে। এখানেও ঠিক সেম করব, সবুজটি এখান থেকেও বাতিল থাকলো, এই যে সেন্সারের তারটি নিয়েছিলাম ওটা ওখানে লাগিয়ে দেবো। ঠিক একইভাবে দ্বিতীয় দিকটা মানে আরেকটা স্পিকার দুটোই তো কাজ করছে না, ওই দিকটাও কিন্তু সেম কাজ করব, করলেই দেখবেন হয়ে যাচ্ছে। আর যাদের কাছে তার রয়েছে তার চেঞ্জ করতে পারবেন, আমার কাছেও আছে, আমি চেঞ্জ করলাম না আপনাদের দেখানোর জন্য। যদি এক্সটার্নাল তার না থাকে তারা কিন্তু এই কাজটা করবেন, এভাবে লাগিয়ে দেবেন, স্পিকারের লাইন চলে আসবে। তো আমি এটা লাগিয়ে দিচ্ছি এভাবে, ব্যাস লাগানো হয়ে গেল। এটা একবার চালিয়ে দেখব, অফ করে অন করব, করে দেখব যে সাউন্ডটা এবার আসছে কিনা, আবার অন করতে হবে। তো আপনারা এইভাবে মোটামুটি সিস্টেমটা করে নেবেন। দেখুন বন্ধুরা, সুন্দরভাবে লাগিয়ে নিয়েছি, এর কিন্তু শব্দও আসবে, ঠিক আছে। কিন্তু একটা সমস্যা কিন্তু আপনাদের এই ক্ষেত্রে থাকবে। কি ক্ষেত্রে থাকবে? অনেক সময় এই সেন্সারটা যে কানেক্টরটা কেটে নিলাম, অনেক সময় কিন্তু এই সেন্সারের জন্য এটা কিন্তু অফ হবে না, সারাদিন অন হয়ে থাকবে, যতক্ষণ ব্যাটারি থাকবে অন হয়ে থাকবে। এই সমস্যা এড়াতে গেলে আপনাদের একটা সবথেকে ভালো সলিউশন তার চেঞ্জ করে দেওয়া। এবার এই ধরনের তার পাওয়া যায় না, এর ভিতরে তিনটে নয়, পুরো 5টা করে তার থাকে। তো এই তার যদি আপনাদের কাছে থাকে তো ভালো, আর নইলে কিন্তু এই সমস্যার সম্মুখীন আমাদের হতে পারে, ঠিক আছে। এই সমস্যাটা দেখা দিতে পারে। তো সেন্সারের লাইট এরকম সবসময় অন হয়ে থাকবে, কারণ এই সেন্সারটা ডিপেন্ড করে যে অফ হবে কিনা, বা অফ মুডে স্লিপ মুডে নিয়ে আসে। তো দেখুন এবার অফ করছি, অফ হয়ে যাবে, কিন্তু কিছুক্ষণ পরে আবার অন হয়ে যাবে। এই হলো সমস্যা। তো আপনারা চেষ্টা করবেন তার দিয়ে লাগিয়ে নেওয়ার। আমি কাল কাস্টমারকে জিজ্ঞাসা করবো যে এইভাবে থাকলে হবে কি না, নাকি তার চেঞ্জ করতে হবে। কারণ বুঝতেই পারছেন এই 5টা করে তার দেওয়া, তার হুটহাট করে পাওয়া যায় না, একটু চার্জ দিতে হবে, এই আর কি, এছাড়া কিছু নয়। ধন্যবাদ, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।